আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢাকার যে মেট্রো রেল চড়ার। এটা আমার তৃতীয়বারের মতো মেট্রো রেল চড়ার। আর আপনারা সাথে আজকে শেয়ার করব বাংলাদেশ সচিবালয় থেকে যাব মতিঝিল, আর কত সময় যাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা এই তো বাংলাদেশ সচিবালয় স্টেশনের কাছাকাছি চলে আসছি। আর এই তো আমাদের সামনে দেখা যাইতেছে স্টেশন। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, আর আমাদের সাথে মানুষজন আসছে, এখানে অনেক ভিড়। আর আমরা সন্ধ্যার টাইমে চলে গেছিলাম যে বাংলাদেশ সচিবালয়ের দিকে। আর এই তো আমরা সিঁড়িতে উঠে গেছি, ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি স্টেশনের ভিতরের দিকে। এই তো মানুষজন আসতেছে দেখা যাইতেছে। আর খুব কম সময়ে আমরা চলে যাব যে মতিঝিল স্টেশনে। আর এই তো মানুষজন বের হয়ে আসতেছে ধীরে ধীরে। আর আমরা এখানে প্ল্যাটফর্মের ভিতরে ঢুকবো। এই তো আমরা ভিতরে ঢুকে গেছি, আর দেখতে পাচ্ছেন যে মানুষজনের এত ভিড়। আর মেট্রো রেলের টিকিটের জন্য এমআরটি পাস আর দেখতে পারার টিকিট কাটার জন্য সবাই লাইন দাঁড়িয়েছে, অনেক লাইন। আপনারা এখানে নিজে নিজে কাটতে পারবেন। আর এখানে আছে তারা কেটেও দেয়, চাইলে কেটে দিতে পারবে। এখানে আপনারা দুইটা লাইন ধরা আছে, এখানে নিজে কাটতে পারবেন আর তারা কেটে দিতে পারে এমআরটি পাস। আর যারা একবারে কার্ড সংগ্রহ করছেন তারা তো এটা শুধু টাকা বললেই হবে। আমরা কিন্তু এমআরটি পাস নিব। আর এই তো দেখতে পাচ্ছেন যে টিকিট কাটতেছে একজন ভাইয়ে যাওয়ার জন্য। আর আমরাও এখন টিকিট কাটবো। আর এই তো আমরা টিকিট কাটার জন্য করছি। আর আমরা দুইটা টিকিট কাটবো মতিঝিল যাওয়ার জন্য। এই তো আমরা মতিঝিল সিলেক্ট করছি টিকিটের জন্য, দুই মারছি। আর এই তো কনফার্ম করছি জয় টিকিটে। আর এই তো টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু আমরা টাকাটা ব্যাক দিয়ে দে। পরে আমরা অন্য টাকা দিয়েছি, আমরা এই 100 টাকার নোটটা নেইনি। পরবর্তীতে আমরা আরেকটা নোট দিয়েছি, দুটা 20 টিকি 40 টাকা গেছে আমাদের এই মতিঝিল যাইতে স্টেশনে। এই তো আমরা ওয়েট করছি, আমাদের কার্ডটা চলে আসবে, এমআরটি পাসের কার্ড। তো ওয়েটিং করতেছি, আর আমাদের কার্ডটি এখানে দিয়ে দিবে। এই তো আমরা দিয়ে দিছে কার্ডটি, আমরা নিয়ে এখন স্টেশনের প্ল্যাটফর্মে ঢুকে যাচ্ছি। এই তো কার্ড দুবার দিছি, আমার ক্রস দেখাইতেছে, আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। আর আমি তো চলে যাচ্ছি। এই তো আমরা প্ল্যাটফর্মের দিকে উপরে উঠে চলে যাচ্ছি। এখন আমরা প্ল্যাটফর্মে উঠবো, ট্রেনে উঠবো, ট্রেনের। এই তো ধীরে ধীরে আমরা উঠতেছি দোতলায় প্ল্যাটফর্মে। এই তো আমরা স্টেশনে একবারে ঢুকে গেছি। আমরা মেট্রোলের জন্য অপেক্ষা করতেছি। এই তো বাংলাদেশ সচিবালয় দেখা যাইতেছে স্টেশন। এই তো আমারও একটা ভিডিও নিলাম। আর আমরা ওয়েট করতেছি আমাদের ট্রেনের জন্য, ট্রেনটা চলে আসবে। আর আমাদের ট্রেনটা বেশি সময় না, 5 মিনিট লাগবে, আর চলে আসবে সচিবালয় স্টেশনের দিকে। তখন আমরা মতিঝিল চলে যাব। এই তো আমরা 6 মিনিট দেখাইতেছে আমাদের ট্রেনটা। আর এই তো কমলাপুর স্টেশন দেখতে পারেন, কমলাপুর থেকে উত্তরা পর্যন্ত যে স্টেশনের যা দেওয়া আছে, ম্যাপটা দেওয়া আছে। আর এই তো আমাদেরটা চলে আসবে মেট্রো রেল। আর আমরা ওয়েট করতেছি আমাদের মেট্রো রেল আসবে। আর খুব কম সময়ে আমরা যাতায়াত করব মতিঝিল, মাত্র 2 থেকে 3 মিনিটে আমরা চলে যাব মতিঝিলে। আর এই যানজট বাস থেকে অনেক ভালো, কম সময়ে যাওয়া যায়, এত তাড়াতাড়ি যে যাওয়া যায়, মেট্রোর একটা সুবিধা। আর এখানে মানুষজন উত্তরা যাওয়ার জন্য এই সাইডে আছে মানুষজন, দেখতে পাচ্ছেন যে উত্তরার জন্য অনেক মানুষ ভিড়। এই তো আমাদের ট্রেনটি চলে আসছে, আমরা এখনও উঠে যাব। আর দেখতে পাচ্ছি ট্রেনের ভিতরে অনেক মানুষজন আছে, এরা সবাই মতিঝিল গিয়ে থামবে। আর এখানে অনেক মানুষ নামবে বাংলাদেশ সচিবালয়। এই তো ট্রেনের দরজা এখনই খুলে যাবে অটোমেটিক।
মানুষজন দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি, আমরা উঠে যাব। আর এই তো মানুষজন বের হয়ে আসছে, আমরাও উঠতেছি ট্রেনের ভিতরে। এই তো ট্রেনের ভিতরে উঠে দেখব, কিন্তু বসার জায়গা নেই, আমরা দাঁড়িয়ে আছি। আর এটা দরজাটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই তো আমাদের স্টেশনে চলে যাবে, আমরা মতিঝিল চলে যাব, মাত্র 2 থেকে 3 মিনিটে চলে যাব। আর এই তো আমরা দাঁড়িয়ে ভিডিও করতেছি। আর আমরা তো সিট পাইনি, কী করবো, দাঁড়িয়ে চলে যাচ্ছি, মানুষজন অনেক বেশি। আর এই তো আমরা স্টেশনে চলে আসছি, আমাদের স্টেশন। আমরা এখন নেমে যাব, আমরা মতিঝিল চলে আসছি। মাত্র 2 মিনিট সময়ে আমরা চলে আসলাম যে মতিঝিল। আর স্টেশনটা অত সুন্দর একটা স্টেশন মতিঝিল। এই তো আমরা চলন্ত সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি স্টেশন থেকে, এখন বাইর হয়ে যাব। আর আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা, আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যারা নতুন আমার চ্যানেলে আসবেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে যাবেন। আর এই তো সবাই চলে যাচ্ছে বাইর হয়ে। আর আপনারা যারা এমআরটি পাস যে করবেন তারা ভিতরে অবশ্যই কার্ডটা ভিতরে চলে যাবে, ভিতরে দিয়ে চলে যাবেন, যে গেট পাসের জন্য। তো সময় কার্ডটা আপনি আগ্রস ভিতরে ঢুকে যাবে, আপনার ছেড়ে দিবেন। মানুষজন অত ভিড় দেখা যাইতেছে। আর এই তো দেখা যাইতেছে মানুষের যে অনেক ভিড়, বের হওয়ার জন্য যে অত ভিড় হয়, এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে। এই তো আমাদের কার্ডটা ভিতরে দিয়ে দিব, শেষ, চলে গেছি আমরা বাহিরে। আর এই তো আমরা স্টেশন থেকে বিদায় নিয়ে যাচ্ছি, আর কম সময়ে চলে আসলাম আমরা মতিঝিল। আর আপনারা সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।